জাপানে আবারও শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এর প্রভাবে দেশটিতে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের উত্তর পূর্বাঞ্চলে 6.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের পর সুনামির সতর্কতা জারি করেছে জাপান আবহাওয়া সংস্থা। সংস্থাটি জানিয়েছে, শুক্রবার স্থানীয় সময় সকাল 11টা 44 মিনিটে আয়োমোরি প্রিফেকচারের উপকূলে ভূমিকম্পটি অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল 20 কিলোমিটার গভীরে।